আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এটা মূলত আমাদের বাজারের মসজিদের। তো এটা মূলত সমস্যা হচ্ছে আপনার কাজ করছে না। এটা প্রথমে আমি তারটি মেপে নিলাম, তারটি শো করতেছে কিন্তু আমাদের মাইক্রোফোন থেকে এটা শো করতেছে না। তো এটার মূলত যে সমস্যা হয়ে থাকে এমআইসি বলেন আর যেটাই বলেন সেটা হচ্ছে যে আপনার নষ্ট হয়ে গেছে। তো এটা মেপে দেখলাম এটা শো করতেছে না, তো এটা আমি চেঞ্জ করে দেবো। আর এই ধরনের কাজে মূলত এই সমস্যাই বেশি হয়ে থাকে, এটা কেটে যায় আর এটা যদি নষ্ট হয়ে যায় তো এটা ঠিক করার কোনো সিস্টেম থাকে না, সেজন্য এটা পাল্টিয়ে দেওয়া লাগে। নতুনটা দেখলাম নতুনটা কাজ করতেছে, আশা করি এটা চেঞ্জ করে দিলে আলহামদুলিল্লাহ কাজটি করবে। তো এই ধরনের কাজ করে আপনাদের এলাকায় কে কয়টি নেই এটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল পাঠিয়ে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।